আপনারা তো আমাদের চ্যানেলে অনেকেই ছাগলের ফার্মের ভিডিও দেখে থাকবেন, তবে আজ ছাগল ফার্মের ভিডিও দেখাবো না। আজ দেখাবো গ্রেজিং এরিয়া, একদম একটু অন্য ধরনের ছাগল পালন, যেটা ইউটিউবে সচরাচর আপনারা দেখবেন না। কারণ এইভাবে হয়তো ছাগল পালন অনেকে কম করে, বা ন্যাচারালি যেটা দেখা যায় সেটা হচ্ছে ফার্মিং বেসড ছাগল পালন। কিন্তু আমরা দেখাবো যে গ্রেজিং এরিয়াতে কিভাবে ন্যাচারাল বাগানের মধ্যে ঘাস খাইয়ে ছাগল পালন করা হচ্ছে। তো সেটাই আজকে আপনাদের সামনে প্রেজেন্ট করব। এবং দাদাকে হয়তো আপনারা চিনবেন, আমাদের চ্যানেলে আগেও একটা ভিডিও আছে। কিন্তু আমরা আজ চেষ্টা করছি আগের যে কোশ্চেনগুলো আপনাদের কাছে ছিল, যেগুলো ভিডিওতে কিছুটা রাখা সম্ভব হয় ভিডিও লেন্থ হয়ে যাওয়ার কারণে, আজ সেগুলো নিয়েই আলোচনা করব। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন, এবং এই প্রসেসে কিভাবে ছাগল পালন করা যায় এবং মানে ফার্ম ছাড়া মাটির উপরে ছাগল কিভাবে পালন করা যায়, পুরো বিষয়টা আপনাদের সামনে আজকে এক্সপ্লেন করব। হাই হ্যালো নমস্কার, সবাই কেমন আছেন? আমাদের এগ্রিকালচার ডায়েরিতে আপনাদের স্বাগত, এবং সঙ্গে আমি সুশোভন। আপনারা দেখছি গ্রেজিং করে ছাগল পালন করেন, আগের দিন মুখে বলেছিলেন। তো সেটাই আমরা আজকে প্রেজেন্টে দেখাতে পাচ্ছি যে আপনারা মাঠে চড়িয়ে বা ঘাস খাইয়ে ছাগল পালন করছেন। এটা কিভাবে করছেন? কতটা এরিয়ার মধ্যে ছাগল পালন করছেন? ছাগল পালন বলতে দেখুন, জঙ্গলের মধ্যে তার এরিয়ার কোনো সীমাবদ্ধতা নয়। আমাদের এদিকে মাইলকে মাইল জঙ্গল, দেখে তো বুঝতেই পারছেন কম বেশি। আমাদের ছাগল তো অনেক। আমাদেরও প্রথমে ওই স্টল ফিডিং হিসেবেই করানো হতো। স্টল ফিডিং হিসেবে আমার কিছু পার্মানেন্ট ওয়ার্কার আছে, তারা এগুলো নিয়েই থাকে। দিন রাত 24 ঘন্টা ওরা এই বাগানেই খাওয়া দাওয়া করায়। আচ্ছা, ওরা এখানে যে শেড আছে ওখানে হোল্ড করে ফেলে, দরকার হয় বাগানেই থেকে যায়। তাতে করে আমার ফিডিং কস্টিংটা অনেক প্রফিট হয়। মানে একটা জায়গায় বদ্ধভাবে ছাগল পালন করা হয়, কারণ বাইরে থেকে রোগ জীবাণুর একটা প্রবলেম যাতে না আসে, বা ওদের যাতে চট করে কোনো ভাইরাস অ্যাটাক, ফাঙ্গাস অ্যাটাক না হয়ে যায়। তো আপনি যে গ্রেজিং এরিয়াতে চড়াচ্ছেন, তো এই ক্ষেত্রে কি কোনো প্রবলেম আসে এদের? না, খুব বেশি প্রবলেম আসার কথা নয়, কারণ আমি হয়তো আপনাকে আগের ভিডিওতে বলেছিলাম, এরা যখন বাচ্চা থাকবে ওদের বাচ্চার সময় কয়েকটা ইমিউনিটি পাওয়ারের কোর্স কমপ্লিট করতে হয়। যেমন আমাদের মানুষের কি হয়, ছোটবেলায় বাচ্চাদের ইমিউনিটি পাওয়ার দিয়ে দেওয়া হয়, অনেক কিছু ভ্যাকসিন দিয়ে দেওয়া হয়, যাতে করে সেই বাচ্চারা বাকি হোল লাইফটা সে সিকিউর থাকে। আমাদের এই ছাগলগুলোকেও আমরা একদম ছোটবেলা জন্মের পরে ওদের নির্দিষ্ট টাইম আছে, একটার পরে একটা ইমিউনিটি পাওয়ার তাদের শরীরে আমরা দিয়ে দিই, তাতে করে তাদের রোগবাগটা সহজে অ্যাটাক করতে পারে না। তার মধ্যে একদমই যে কোনোদিন কিছু হয় না এটা বললে মিথ্যে কথা বলা হবে। কখনো কখনো খাওয়ার সময় কোনো বিষাক্ত কিছু খেয়ে ফেললো, একটু পাতলা পায়খানা হতে হয়, একবারে হয় না সেরকম না। মানে মাঝে মাঝে দেখা যায়, সবসময় না, কিন্তু আমরা একদম হয় না সেটাও নয়, হতেই পারে হয়। যদি এখন কোনো সমস্যা থাকে তাহলে আমরা একটু দেখে নেব, বুঝতে সুবিধা। হ্যাঁ, আমরা দেখিয়ে দেবো। আপনার ফার্ম থেকে তো জঙ্গলের ডিস্টেন্সটা প্রায় অনেকটা, আমরা প্রায় অনেকটা ডিস্টেন্সে এখানে এলাম, এবং এখানে দেখছি প্রচুর ছাগল রয়েছে। তো এই ছাগলটা কি প্রতিদিন এতটা দূর জার্নি করে আপনার ফার্মে চাই? না না, এটা সম্ভব নয়। এখান থেকে ধরুন আমার ফার্মের থেকে এখন কতটা এসেছি, প্রায় 15 কিলোমিটারের কাছাকাছি চলে এসেছি। এত দূর আপ ডাউন করা কোনোদিন সম্ভব নয়। আচ্ছা, ঠিক আছে। তাহলে কিভাবে আপনারা ম্যানেজ করেন? আমাদের দেখুন, যারা আছে এরা যদি এখানে সেট আছে যেটা, ঠিক আছে, এর পাশাপাশি 4-5 কিলোমিটার মধ্যে সেটের কাছাকাছি হলে যদি রিটার্ন যায় এই সেটে যাবে, ঠিক আছে। না হলে জঙ্গলের মধ্যে এরা সেট করে সন্ধ্যেবেলা থেকে যাবে। আচ্ছা, সন্ধ্যেবেলা থেকে যাবে এখানে। আর যেগুলো মোটামুটি ফার্মের কাছাকাছি গ্রেজিং এ থাকে, তো সেগুলোকে যেগুলো ফার্মে যেগুলো স্টক হিসেবে থাকে সেগুলো হয়তো ফার্মের আশেপাশে চড়ানো হলে সেগুলো ফার্মে ঢোকানো হয়। আমাদের কাছে অনেকে প্রশ্ন করেছে যে ছাগল ফার্মে মাটিতে যদি রাখা হয় তাহলে ন্যাচারালি অ্যামোনিয়া তৈরি হতে পারে। তো এই অ্যামোনিয়াটা আপনারা রিলিজ করেন কিভাবে? দেখুন, আমরা আগেও আপনাকে বলে দিয়েছিলাম যে ডিরেক্টলি মাটির উপরে ছাগল আমাদের রাখা হয় না, তার উপরে একটা মিক্সচার স্প্রেড করানো হয়। মিক্সচার স্প্রেড করানোর পরে তার উপরে আমরা মিক্সচার সলিউশন দিই। আচ্ছা, ঠিক আছে। কড়া ডোজের মিক্সচার সলিউশন দেওয়ার পরে তারপরে আমরা তার মধ্যে ছাগল ছাড়ি। আচ্ছা, ওটা সলিউশনটা কি রেগুলার স্প্রে করতে হয়? না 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 না, ওদের নির্দিষ্ট পিরিয়ড আছে, সেই পিরিয়ড পরপর তাকে স্প্রে করতে হয়। তো আমাদের একটু প্র্যাকটিক্যালি দেখাবেন? অবশ্যই দেখিয়ে দিচ্ছি, অবশ্যই দেখিয়ে দিচ্ছি। আপনারা যে ঘরটা বলছেন যে অ্যামোনিয়া গন্ধ দূর করার জন্য একটা সলিউশন ইউজ করেন, তো এর দেওয়ার পদ্ধতিটা কি? অ্যামোনিয়ার যে সলিউশনটা, এটা অ্যামোনিয়া আমাদের ঘরে এক নম্বর প্রথম কথা তৈরি হয় না। আমরা যে সলিউশনটা দিই, সলিউশনটা জলের সঙ্গে মিশিয়ে স্প্রে মেশিন দিয়ে এটা নির্দিষ্ট পিরিয়ড অন্তর অন্তর, সেটা কোন সিজন সেই অনুযায়ী, কখনো 3 মাস অন্তর, কখনো 2.5 মাস অন্তর, এইভাবে একটা পিরিয়ড অন্তর অন্তর তাকে সারা ঘরে স্প্রে করে দিতে হবে। আচ্ছা, স্প্রে করে দিয়ে একবারে ভিজিয়ে দিলে হবে না, তার একটা নির্দিষ্ট মাপ আছে ঘর অনুযায়ী।
আচ্ছা কার কত বড় ঘর, কার কত ছাগল, সেই অনুযায়ী তাকে সেই মেডিসিনটা দিতে হবে, দিয়ে স্প্রে করে দিতে হবে। আচ্ছা, ছাগল থাকাকালীন কি স্প্রে করবে নাকি ছাগল বের করে নিয়ে তারপরে স্প্রে করতে হবে? ছাগল থাকলে কোনো সমস্যা নেই, ছাগলের গায়ে লাগলে কোনো অসুবিধা নেই, কোনো সমস্যা নেই। আচ্ছা, আর এই যে নিচে যে পায়খানাগুলো পড়ে রয়েছে দেখছি, আপনারা আর কোন কোন ধরনের টপিক আমাদের কাছ থেকে দেখতে চান সেটা আমাদের কমেন্ট করুন, এবং আমাদের এই ধরনের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। তো এগুলোকে আপনারা কিভাবে? এগুলো এর মধ্যেই থাকবে, নির্দিষ্ট সময় অন্তর অন্তর এটাকে ক্লিয়ার করতে হয়। আর কতদিন অন্তর অন্তর পরিষ্কার? আমরা পুরো ঘর পরিষ্কার করি বছরে একবার। আচ্ছা, বছরে একবার পরিষ্কার করতে হবে, তার আগে আমরা আর যে এগুলো রয়েছে এই তাহলে নাদিটা কদিন অন্তর অন্তর? এটা মাসে একবার চেলে ফেলে দেবে, মাসে একবার। কুড়োগুলো থেকে যাবে, যে ইনগ্রেডিয়েন্ট দিচ্ছেন সেটা থেকে যাবে, মিক্সচারটা থেকে যাবে। আচ্ছা, মিক্সচারটা থেকে যাবে, আপনার লাদিগুলো মাসে একবার চেলে ফেলে দিতে হবে, 10 মিনিটের কাজ। ওকে, এইটুকুই বাস। আচ্ছা, ন্যাচারালি তো ফার্মে টুকটাক ছাগলের রোগ হওয়া বা ঠান্ডা লাগা বা ন্যাচারালি পায়খানার প্রবলেম এগুলো হয়ে থাকে, তো আপনাদের ফার্মে তো নিশ্চয়ই হয় এগুলো? অবশ্যই হয়, ফার্ম থাকলে দাদা একদম কিছু হবে না, এটা অবাস্তব কথা। আচ্ছা, আমাদের কি একটু দেখাতে পারবেন যে এরকম কোনো সমস্যা হচ্ছে, তাহলে আমরা প্র্যাকটিক্যালি ভিউয়ারদেরও দেখাতে পারবো যে এই সমস্যাগুলো তারা অবশ্যই। আজকেই যেমন আমি আপনাকে একটা দেখাই, ঠিক আছে, একটা যেমন পাতলা পায়খানা হচ্ছে, ঠিক আছে, ফুড পয়জনিং এর কিছু হয়তো বিষাক্ত কিছু খেয়ে নিয়েছে। আচ্ছা আচ্ছা, আপনাকে আমি দেখিয়ে দিই, এই যেমন এটাকে একটু ইনজেকশন করতে হবে। আচ্ছা, ঠিক আছে, তো কি ইনজেকশন করবেন এটার জন্য? এটাকে আমরা সালফাডিমাটিন ইনজেকশনটা দেব। আচ্ছা, ঠিক আছে, তো কত ছাগলের জন্য কত ml দেওয়া হয় এটা? কত ছাগলের জন্য মানে কত সাইজের ছাগলের জন্য? এটা বডি ওয়েট অনুযায়ী হয়, ঠিক আছে। আমরা নরমালি এটাকে এখন আপনাকে 1 ml এর থেকে একটু বেশি দেব। আচ্ছা, আপনি যদি কোনো ব্যবসা করে সফলতা পেয়ে থাকেন এবং আপনার সফলতার গল্প সবার সামনে জানাতে চান, তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আপনার সফলতার স্টোরি আমরা সবার সামনে তুলে ধরার চেষ্টা করব। ইনজেকশন দেওয়ার সময় অবশ্যই কিন্তু খেয়াল রাখতে হবে যেন ইনজেকশনের ভেতরে কোনো বাবলস না থাকে, হাওয়া না থাকে। হ্যাঁ, এটা কিন্তু অবশ্যই অল টাইম খেয়াল রাখতে হবে। রাখার পরে এটাকে আপনার কোথায় দিতে হবে সেটা প্রথমে খেয়াল রাখতে হবে। কোনো ইনজেকশন যেমন দিতে হয় চামড়ার নিচে, সাবকাট রকম আছে, হ্যাঁ সাবকাট আছে, কোনোটা দিতে হয় আপনার মাসলে, এবং এটা আমরা দেবো মাসলে। ঠিক আছে, এবার বেশিরভাগ ইনজেকশন সব মাসলেই দেওয়া হয়। ঠিক আছে, আপনি মাসলে বিভিন্ন জায়গায় দিতে পারেন। ঠিক আছে, আমরা এটাকে এই জায়গায় দেব, এই জায়গায় মাংস আছে, এই যে হাড়ের পেছনে মাংস আছে, এই মাংসের মধ্যে আমরা একে দিয়ে দেব নির্দিষ্ট। এটা নতুন কেউ হট করে কিন্তু দেওয়াটা ঠিক হবে না, ঠিকঠাকভাবে শিখে তারপরে দিতে হবে। ঠিক আছে, নালে কিন্তু সমস্যা তৈরি হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, দেওয়ার পরে আমরা এটাকে একটু ভালো করে ডলে দেবো। একটু ব্যথা তো হবেই ওর, ঠিক আছে, বাস। তো এটা ন্যাচারালি কতদিন আপনারা ডোজটা করবেন ইনজেকশন? এটা ঠিক হয়ে যাবে, এটা নরমালি এখন না দিলেও চলতো। আচ্ছা, কতদিন ইনজেকশন, এরকম যদি সমস্যা হয় তাহলে কতদিন ইনজেকশন দিতে? 1 থেকে 2 দিনের মধ্যে পুরো ক্লিয়ার হয়ে যাবে। আচ্ছা, প্রতিদিন মানে যে কদিন থাকবে মোটামুটি 1-2 দিনে একবার করে দিয়ে দিতে হবে। আর কোনো আলাদা কোনো ওষুধ খাওয়াতে হয় এর পেছনে? ওটা দেখতে হবে ওর কি লেভেলের, মানে যেই রোগী হোক তার একটা লেভেল থাকে, সেই লেভেল অনুযায়ী তাকে ইনজেকশন মানে ওষুধ দিতে হয়। আচ্ছা, এবার যেটা যেই লেভেলে থাকবে তার বিভিন্ন ধাপে ধাপে ওষুধ আছে। ওকে ওকে, মানে সেই অনুযায়ী তাকে মানে তাকে যে ইনজেকশন করতে হবে এমন নয়, তার ওষুধ আছে, ওষুধের মধ্যে পার্ট আছে যে ওর রোগটা এই লেভেলের, তাকে সেই অনুযায়ী ওষুধ অ্যাপ্লাই করতে হবে। যেমন ধরুন যদি অল্প হয়, নরমাল একটা পাতলা পায়খানা, তাকে একটা মেট্রোনিডাজল ট্যাবলেট দিলেই কিওর হয়ে যাবে। আমাদের চ্যানেলের ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিতে পারেন, এবং আমাদের এই ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করতে পারেন, এবং আমাদের সঙ্গে পরবর্তীতে জুড়ে থাকার জন্য আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রাম আইডিটি ফলো করতে পারেন। বাই।